হে গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল টিএম ফ্যামিলি। তোমরা কেমন আছো? খুব ভালো আছো তো? আজকে যার সঙ্গে পরিচয় করবো সে হচ্ছে নারায়ণ মামনি। সে নাড়াতে খুব ভালোবাসে, নড়াতে খুবই ভালোবাসে। তো তার সঙ্গে আজকে পরিচয় করবো। তো কোথা থেকে এসেছে সেটা দেখে নাও। আর কি করে সব সময়, কি করতে ভালোবাসে, আর কি দেখাতে ভালোবাসে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো চলো আজকে দেখে নাও এই নারায়ণ মামনিকে। দেখে নিয়েছো তোমরা তো? ইনি সবসময় কেন মির্গি আছে, মির্গি মামনি আশ্চর্য ব্যাপার। কি সব করে, শরীরের কি সব করে বাবা, ছি। কি মেয়ে নামে কলঙ্ক। এই মেয়েটা না সত্যি পাগলা চোদা আছে, পাগলা চোদা। ঠিক আছে, এই মেয়েটাকে পাগলা চোদা বলা যায়, এক কথায় পাগলা চোদা বলা যায়। আর এর সঙ্গে মির্গি রোগও আছে। মির্গি রোগটা কিরকম তো চলো দেখে নাও। আমাদের মিল চলে এসেছে। জানো কি হয়েছে? এ ভাই পাগলা চোদা বুঝলে তো? এই শরীর নড়াতে খুব ভালোবাসে, সবসময় কথাই আর তোমরা বুঝে নিয়েছো কি করে। মাথা চোখ সব বনবন করে ঘুরতে থাকে যে এই মেয়েটাকে দেখলে পরে কে রে ভাই। আর এই ইউটিউবে এসেছে এইসব করতে। হাই রে হাই মর গয়া। তো পাগলা মামনি মানে ওকে মানে কি যে ভাষায় আমি গাল দেবো আমি খুঁজে পাই না। এ কি এমনি করে কেন করে সবসময়? এমনি কি করে? কি মেসেজ করে? আরেকটা আমার কথা যেটা একে দেখে মনে পড়ছে সেটা হচ্ছে যে নড়ায় বড় বুক তার হয় না কপালে কোনো ধরনের সুখ। তো এর কোনো কপালে সুখ হবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এর সবসময় উত্তেজনা হয়ে যাচ্ছে, শরীরটাকে পরে কাঁপুনি দিচ্ছে। হে ভগবান, কাঁপুনি কি করে এত ভাইব্রেট কি করে হয়? আবার নিজের শরীরে যে এনার্জি না কি করছে আমি ঠিক জানি না, এমনি করছে আশ্চর্য ব্যাপার। নোংরা আবর্জনা ঢুকে গেছে। আর এগুলোকে দেখার জন্য 7,000 ভিডিওতে 7,000 কি 7,000 মানে বেরিয়ে গেছে একদম। তারা সাবস্ক্রাইব করে গেছে এই শুধু এই মির্গি রোগ দেখার জন্য। এই ঝাঁকানিতে তো আমার সব খুলে যাচ্ছে, খুলে পড়ে যাবে এবারে। মাগো, ও মানে ও কি করতে চায় ও নিজেও জানে না। দেখছে কন্টেন্ট, এগুলো হচ্ছে কন্টেন্ট, বুঝতে পারছি? এগুলো হচ্ছে কি এগুলো হচ্ছে কন্টেন্টগুলো দারুণ। চলো আর একবার দেখে নিই আমরা, খুব ভালো লাগছে দেখতে। বলো চলো দেখে নিই। একটু ঠান্ডা খাবার খেয়ে নি। আর কি হয়েছে জানো তো? কি বানিয়ে নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। দুধ না খেলে হবে না ভালো ছেলে, দুধ না খেলে হবে না ভালো ছেলে, তো এ কি দেখাতে চাইছে বুঝতে পারছো? মানে কি লেভেলে পাগল চোদা হলে এরকম হয়? কি লেভেলে পাগল চোদা হলে এরকম হয়? অনেকক্ষণ বানিয়েছি, মানে পাখার নিচে রেখেছিলাম তো এর জন্য ঠান্ডা হয়ে গেছে। যে শরীর খুলে কি এগুলো কন্টেন্ট ভাই, এগুলো ইউটিউবে চলে? ভাবা যায় না
ভাবা যায় না, এরা মানে নোংরামিতে ভর্তি, একদম নোংরামিতে মানে কি এদেরকে না ওই ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত। একটা মেয়ে ছিল ওই যে কি নাম, কেয়া মাসির পরে এসেছিল ঝুমাকে চেনো, পাতলা কাঠি, ওখানেও রোস্ট করবো, তারা ও বিশাল বেড়েছে, ওখানেও করতে আসতে হবে, মানে রোস্ট। উফ, তোমরা না, তো রোস্ট করবো ওকেও নিয়ে। তো কেয়া মাসি শুরু করেছে, ঠিক আছে, কিন্তু এ এখন হাই লেভেলে চলছে, একদম র্যাঙ্ক, একদম এরকম লেভেলে চলছে, এরকম লেভেলে। তো এরকম এরা করছে, তো আমি জানি না ঠিক ইউটিউব এগুলো কি করে মেনে নিচ্ছে। তো একে রোস্ট করতে এসে আমার নিজেরই রাগ লাগছে। আমি কি মানে, এ তো মেয়ে নামে কলঙ্ক, এই মেয়ে নামেই কলঙ্ক, কী বলবো একে আমি, একে বলবোটা কি? এই কথায় কথাই তো করে, কিন্তু কার তো কোনো কথাই শোনে না, কারো কথা শোনে, কারোরই কথা শোনে না। দেখো কথা বলছি, শুনবে? এই থাম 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 থাম, শুনছে না, শুনবে না, ও কারোর কথা শোনে, ও নিজের কাজ করে যাবে, দুলিয়ে যাবে। কেন ভাই থামতে বলো, কই তো বলো থামতে। বাপরে, মাথা খারাপ, মাথাটা দিমাগ খারাপ হয়ে যাচ্ছে দেখতে দেখতে। তোমাদের কি মাথা খারাপ হচ্ছে? তো একে পটাপট আনসাবস্ক্রাইব করো। বাপরে, আর কারা সাবস্ক্রাইব করবে কিছু? আরে দেখো না, মাথা খারাপ হয়ে যাবে, ব্রেন শর্ট হয়ে যাবে। এই কথায় কথায় কোন পাগলা চোদারা এরকম করে, কথায় কথায় মানে ওর কি এনার্জি শেষ হয় না নাকি? মানে কথা বলতে খেতেও দেখছি, চলো খেতে দেখবে, চলো দেখাই তোমাদেরকে। খেতেও নাচন করে, নাচন নয় কোদন করে, মানে নাড়ায় টাইমের মধ্যে যেটা বানানো যায় সেটাই আমি বানিয়ে নিয়েছি। কেন কি প্রচন্ড খিদে পাচ্ছিল। কুকুরের মতন ভাদ্র মাসে যে কুকুরে, মানে একে রাস্তায় ঠেলে দেওয়া উচিত, কুকুরগুলো দেখো স্যার, ফালতু লেভেলের মেয়ে একটা। এরা ওখান থেকে উঠে এসেছে, মানে কিছু বলারই নেই। একে দেখলেই কিরকম একটা মাথা ধরা লাগে। বাপরে, একে নিয়ে আর নয়, বাপরে, কিসব কথায় এমনি করে তুলে দেয়, এরকম করে তুলে দেয়, করতে থাকবে ঝিমুনি এরকম করে, কাকুনি ভাইব্রেশন হয় সব সময়। বাংলা চোদা মেয়ে কোথাকার একটা। তো এইসব এগুলো হচ্ছে কন্টেন্ট, ঠিক আছে। আমাদের কন্টেন্টে সবাই মুতে দিয়ে চলে যায়, এদের কন্টেন্ট দেখতে সবাই চলে যায়। 7,000 লোক সাবস্ক্রাইব করে রেখে দিয়েছে একে দেখার জন্য। এটা কন্টেন্ট, বুঝতে পারছি কত সুন্দর কন্টেন্ট, বড়িয়া বাত হ্যাঁ। তো আমাদের কেউ দেখতে আসবে না, এইসব মেয়েগুলোকে দেখতে যাবে, তো ভিউজ পাবো কোথা থেকে, ঠিক আছে। তো ভিউজ হবে না, এইসব মেয়েগুলো এখানে এসে হেঁকে দিয়ে চলে যাবে। আর যারা ভালো কিছু করছে তাদের কিছু এখানে হবে না, বুঝেছো, হবে না। পারো তো খুলে দাও, খুলে দিয়ে এইসব করো। ইউটিউবও সেরকম, সত্যি মায়েরি এইসব রেখেছে কেন? এগুলোকে আবর্জনাগুলো ডাস্টবিনে ফেলে দেখ। বাপরে, দুর্গন্ধ উঠছে, ইউটিউবটা দুর্গন্ধ, ঠিক আছে। তো আর কিছু বলছি না, বেশি কিছু। তো চলো, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আসবো আবার। সাবস্ক্রাইব করে রাখো, ফটাফট সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অল নোটিফিকেশন অন করে দাও, তাতে আরও নতুন রোস্টিং ভিডিও নিয়ে আসি। অনেকে আছে যারা নতুন শুরু করছে আবার, ঠিক আছে। তো কি আজকে মতন টাটা। আবার কি ভিডিও যদি দেখতে হয়, অনেক রকম ভিডিও নিয়ে আসা হবে, যদি তোমরা কি করো, যদি কমেন্ট করে ভরে দাও, লাইক করে ভরে দাও, আর আমার সঙ্গে থাকো। তো আজকে মতন টাটা।